সবাই বলে ভালোবাসার অপেক্ষা হচ্ছে মজা, কিন্তু আমি বলি এটা হলো সাজা। সারা চলো, লেট হচ্ছে। উফ, হাজবেন্ডের ঘড়ি কেন যে থেমে থাকে না? তোমার জন্য সবখানে লেট হয়। আর্লি পৌঁছালে কি গিফট পাওয়া যায়? রেডি হতে এত সময় কেন লাগে? যদি ওয়াইফ হতে তবে বুঝতে। এটাই তো সমস্যা। এই শোনো, লেট হচ্ছে, চলো। হায়ার এয়ার কন্ডিশনার, ইন্সপায়ার্ড লিভিং।